সবুজ ঘন জঙ্গলে এক ভয়ঙ্কর বাঘ থাকত। তার নাম ছিল শেরু। খুব শক্তিশালী, কিন্তু একটু রাগী আর অহংকারী। সে বলতো, এই জঙ্গলে আমি রাজা, আমার কথাই শেষ কথা। জঙ্গলের সব পশু তাকে ভয় পেত। সেই জঙ্গলে এক ছোট্ট খরগোশ ছিল। তার নাম ছিল চিকু। চিকু ছোট হলেও খুব বুদ্ধিমান ছিল। সে কারো ক্ষতি করত না, সবার সঙ্গে বন্ধুত্ব করত। একদিন শেরুর খুব ক্ষুধা লাগল। সে গর্জে উঠল, আজ আমি যাকেই পাবো তাকেই খাবো। সব পশু লুকিয়ে পড়ল। চিকু দৌড়ে পালাতে গিয়ে শেরুর সামনে পড়ে গেল। শেরু বলল, আজ তো আমার খাবার নিজেই এসে গেছে। চিকু ভয় পেলেও মাথা ঠান্ডা রাখল। চিকু বলল, মহারাজ, আমাকে খাওয়ার আগে একটা কথা শুনবেন? শেরু অবাক হয়ে বলল, কি কথা? চিকু বলল, এই জঙ্গলে আরেকটা বাঘ এসেছে। সে বলছে সেই আসল রাজা। শেরু রেগে আগুন। কি? আরেকটা বাঘ? এই কথা শুনে পাশের ঝোপ থেকে শেয়াল বের হলো। তার নাম ছিল ফকিরা। ফকিরা একটু ধূর্ত ছিল। সে বলল, হ্যাঁ মহারাজ, আমি নিজ চোখে দেখেছি। সে আপনাকে চ্যালেঞ্জ করেছে। আসলে ফকিরা আর চিকু আগে থেকেই বন্ধু ছিল। তারা মিলে বুদ্ধি করে শেরুকে বোকা বানানোর প্ল্যান করেছিল। চিকু শেরুকে নিয়ে গেল এক পুরনো কুয়ার কাছে। চিকু বলল, মহারাজ, ওই কুয়ার ভেতরে সে লুকিয়ে আছে। শেরু কুয়ার ভেতরে তাকালো। সে নিজের প্রতিবিম্ব দেখল। সে গর্জে উঠল, গর্র। ভেতর থেকেও গর্জন ফিরে এলো। শেরু ভাবল, এই তো সেই বাঘ। রাগে অন্ধ হয়ে শেরু কুয়ার ভেতর লাফ দিল। শেরু পানিতে পড়ে গেল। সে সাঁতার জানত না। অনেক কষ্টে কোনো মতে বের হয়ে এলো, কিন্তু খুব লজ্জা পেল। সব পশু হাসছিল। শেরু বুঝতে পারল, শক্তি সব কিছু নয়, বুদ্ধিই আসল শক্তি। সেদিনের পর শেরু বদলে গেল। সে আর কাউকে ভয় দেখাতো না। সে বলল, আমি ভুল করেছি। আমি রাজা হতে চাই, কিন্তু ভালো রাজা। চিকু বলল, রাজা যা সেই যে সবার ভালো চায়। ফকিরা হাসল। বুদ্ধি আর ঐক্য থাকলে বড় শক্তিকেও হারানো যায়।